নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে বাড়িতে বসে তৈরি করবেন দোকানের মতো মুচমুচে ও রসালো জিলেপি। তো চলুন যাওয়া যাক রেসিপিতে। এখানে আমরা নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা, 1/4 কাপ টক দই, 1 কাপ চিনি, পরিমাণ মতো জল, কিছুটা স্যাফরন ও হাফ টেবিল স্পুন বেকিং পাউডার। এরপর একটি বোলে পরিমাণ মতো ময়দা নিয়ে তার মধ্যে একে একে বেকিং পাউডার, দই ও পরিমাণ মতো জল অ্যাড করে দেব। তারপর সেটি ভালো করে ফেটিয়ে নেব। খেয়াল রাখতে হবে ব্যাটারের কনসিস্টেন্সি যেন খুব পাতলা না হয়ে যায়। এরপর একটি বোতলে ব্যাটারটি ঢেলে 10 থেকে 15 মিনিট রেস্ট করার জন্য সরিয়ে রাখবো। আপনারা চাইলে বোতলে ঢালার আগেও ব্যাটারটি রেস্ট করার জন্য রাখতে পারেন। চিনি শিরা বানানোর জন্য একটি প্যানে 1 কাপ চিনি ও সেই একই কাপে 3/4 কাপ জল দিয়ে নিতে হবে। তারপর ভালো করে নাড়াতে হবে যতক্ষণ না পর্যন্ত বয়েল আসছে। চিনি শিরা তৈরি হয়ে গেলে তার মধ্যে কয়েকটি স্যাফরন ফেলে দেবেন, যদিও এটি অপশনাল। এরপর গ্যাস অন করে এর মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দেব। তারপর পরিমাণ মতো কিছুটা ঘি দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে তার মধ্যে 2.5 প্যাচ করে জিলেপির ব্যাটারটা দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে জিলেপির দুদিক ভালো করে ভেজে একটি একটি করে জিলেপি তৈরি করে রাখা চিনির শিরার মধ্যে দিতে হবে, যাতে ভালো করে জিলেপির মধ্যে চিনির রস ঢুকতে পারে। এই একই রকম ভাবে বাদবাকি জিলেপি ভেজে শিরার মধ্যে দিয়ে দেব। তৈরি হয়ে গেল একদম দোকানের মতো ঘরে বানানো মুচমুচে ও রসালো জিলেপি। ভিডিওটি কেমন লাগলো আমাদের জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে প্রিয় মানুষের সঙ্গে শেয়ার করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, আর পরবর্তী ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।